नमस्कार बंधुरा आमी सौरभ तोमरा देखছো बिजनेस आइडिया यूट्यूब चैनल भिडियो। तो आज आमी सरासरि चले एसेছি स्टैंड रोडे। तो आज के सरासरि তোমাদেরকে দেখাচ্ছি যাবতীয় যেটা আর কি ফাইবারের আইটেম প্লাস্টিকের আইটেম আছে যেমন পাইপগুলো আছে তোমরা মিলে যাবে এখানে সেকশন পাইপ এখানে বেসিং পাইপ এখানে তোমরা এখানে যোগাযোগ করতে পারো। সেরকমই একটা ভালো জেনুইন দোকানের খোঁজ দিতে চলে এসেছি আজকে সরাসরি। তো বন্ধুরা ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর সেইভাবেই সেই রকম দোকানের খোঁজ দেওয়ার জন্য অবশ্যই বন্ধুরা চলে এসছে। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের পাইপ এই দোকানে তোমরা সরাসরি পেয়ে যাবে। আজকে অ্যাকচুয়ালি এই দোকানের যে রেট যেটা যাচ্ছে পাইকারি হোলসেল রেট, কারণ এইসব মালে দিনের দিন রেট ওঠানামা হয়, তো একটা রেট তো সবসময় থাকে না। তো আজকে যে রেটটা হোলসেল রেটটা যাচ্ছে সেই রেটটাই তোমাদেরকে আজকে রিভিউ দেবো। অবশ্যই বন্ধুরা এই দোকানটা অবশ্যই তোমরা সিলেকশন করে নিতে পারো। আমি যেহেতু খোঁজ দিচ্ছি অবশ্যই জেনুইন খোঁজ দেবো, তো জেনুইন দোকানদারের কাছে জেনুইন খোঁজ দেবো। অবশ্যই বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দাদা আপনার নাম কি আছে? আমার নাম মুরারি লাল কামরা। তো আপনার এইটা কিসের দোকান অ্যাকচুয়ালি? আমাদের বিভিন্ন রকম পাইপ আমরা রাখি, এগ্রিকালচারে, কনস্ট্রাকশনে, ইন্ডাস্ট্রিয়াল ইউজে রাখি। আচ্ছা, তো এইখানে মোটামুটি ঠিকানাটা কি, লোকেশানটা? এটা কত নম্বর রোডটা আছে? স্ট্যান্ড রোডে 40 নম্বর স্ট্যান্ড রোড। হ্যাঁ, ল্যান্ডমার্ক আছে নিয়ার ব্রাহ্মণ রোড ফ্লাইওভার। আচ্ছা, তো হাওড়া থেকে কোনো ব্যক্তি যদি আসে কীভাবে আসবে? হাওড়া থেকে অনেক রাস্তা আছে, আপনি বাস ধরে ব্রাহ্মণ রোড নামতে পারেন। হাওড়া থেকে এটা লঞ্চ চলে হারমোনিয়াম ঘাটে ওই রকম আসবে। আচ্ছা, এইভাবে আসতে হবে, হেঁটেও আসতে পারেন, 10 মিনিটের রাস্তা। তো দাদা এইখানে যে আমি যে মানে এত রকমের আইটেম যেগুলো আর কি দেখছি, এই যে এত রকমের আইটেম, তো এই আইটেমগুলো আর কি হোলসেল হিসাবে আপনি বিক্রি করেন? হোলসেল আমাদের কাছে সব বিভিন্ন এরিয়ার দোকানদার আছে, হ্যাঁ নিয়ে যায়। তো এইখানে মাল কি মানে কোনো ব্যক্তি যদি ফোন করে আমার ভিডিও দেখে, মাল কি ট্রান্সফার হিসেবে যায় এখান থেকে? হ্যাঁ, ব্যাংকে টাকা দিয়ে দেবে, আগে ফোনে রেট ফাইনাল হয়ে যাবে। হ্যাঁ, তারপরে ব্যাংকে টাকা দিয়ে দেবে, নিজের নাম আর ট্রান্সপোর্ট আপনার জিএসটি নাম্বার আমার ফোনে সব বলে দেবে। হ্যাঁ, তাহলে আমরা ট্রান্সপোর্টে বুক করে দেবো, ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবেন, তাই তো? পরে ওনাকে জানিয়ে দেবো কি এই ট্রান্সপোর্টে বুক করেছে, এটা বেল্টে নাম্বার আছে। হ্যাঁ, বাকি ওইখানে তুলে নেবে মাল। তো জেনুইনভাবে কাস্টমারের জন্য একদম ব্যবস্থা করে দেবেন, তাই তো? 100%। কোনো ফেকের কোনো ব্যাপার না, এরকম হয় তো। হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢালবে। হ্যাঁ, আমার এখানে দোকান আছে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ঠিক আছে দাদা, তো আপনার যদি মোবাইল নাম্বারটা একটু ডিসপ্লে বলেন। 9836164447। আমার ভিজিটিং কার্ডও আপনাকে দিয়েছি, ওর মধ্যে সব আছে। আচ্ছা, ওকে ওকে দাদা, ধন্যবাদ, থ্যাংক ইউ। তো বন্ধুরা তোমরা এই যে পাইপটা দেখতে পাচ্ছ, এটা 20 টাকা মিটারও আছে এবং 80 টাকা মিটারও আছে। যেহেতু আমি এখানে বলে দিচ্ছি এই সব জিনিসের দাম বলা যায় না, কারণ দাম কেন বলা যায় না, এসব জিনিস রেগুলার ওঠা নামা হয় দামটা, সেই কারণে দোকানদার বলছে দামটা বলা যায় না। আপনারা এই দোকানে আসবেন, খবর নেবেন আজকে কী দাম যাচ্ছে, কাল কী দাম যাবে, সেটার ব্যাপারটা অ্যাকচুয়ালি দোকানদারের সঙ্গে জেনে নেওয়া দরকার। তো আজকে দোকানদার যেটা বলছে এই দামগুলো বলা যায় না, এগুলো ডাইরেক্ট এসে কাস্টমার এগুলো নিতে পারে। তো আমি ওই জন্য দামটা সেরকম আর কিছু বললাম না, কারণ আজকে যে দামটা যাচ্ছে কালকে তো আপনারা এসে বলতেই পারেন যে এই দামটা কেনা নিলে না দোকানদার, সেই কারণে আমি দামটা কতটা আপনাদেরকে জানাচ্ছি না। অবশ্যই আপনারা দোকানটায় আসুন, এই দোকানে এসে মাল কিনুন, যথেষ্ট ভালো ব্যবহার, দোকানদারও ভালো। অবশ্যই এখান থেকে মাল কিনলে ঠকার কোনো বিষয় না, মালের কোয়ালিটিটা যথেষ্ট ভালো এবং মাল পৌঁছাবার দায়িত্ব দোকানদারের, ট্রান্সফার হিসাবে খুব সুন্দরভাবে পৌঁছে যাবে, কোনো চিন্তার কোনো বিষয় না। অবশ্যই দোকানে যোগাযোগ করবেন, এই দোকানে সরাসরি চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে যে আর কি বাইকে বা লরিতে যে হাওয়া দেয় সেই হাওয়া দেওয়ার পাইপ দেখতে পাচ্ছ। আর এইগুলো মুরগির পোলট্রিতে ফর্মে এগুলো কাজে লাগে এই পাইপগুলো, আর মুরগি চাষের এতে। আর এইগুলো তোমরা সবই জানো, এগুলো হচ্ছে জলের পাইপ, টোটালি এগুলো জলের পাইপ। আর এখানে তোমার আছে ফায়ার ব্রিগেডের যে পাইপগুলো, এই যে দেখিয়ে এই পাইপগুলো কাজে লাগে।
পাইপগুলো আছে, এখানে সমস্ত ভ্যারাইটিস আইটেমগুলো আছে দেখতেই পাচ্ছ। দেখা যাবে সরাসরি চলে আসবে। চলো বন্ধুরা, আবার কি অনেকক্ষণ হলো তোমাদের সঙ্গে বকা। নেক্সট টাইম আবার একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এইরকম কোনো ভিডিওতে। কমেন্ট করবেন কী ভিডিও দেখতে চান, অবশ্যই এইরকম ভিডিও দেখাবো। অবশ্যই বন্ধুরা, এখানে ভিডিওটা আমি সমাপ্ত করছি। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে। চলো।